ওয়েলকাম টু ফ্ল্যাগশিপওয়ালা। আমাদের কাছে আজকে কিন্তু একটা এসেছে পোকো X3। এটার প্রবলেম আপনারা ভিডিওতে দেখতে পারবেন আগে যে কী প্রবলেম ছিল, আর জাস্ট একটা জায়গা থেকেই প্রবলেমগুলো জেনারেট হয়েছে। সেখানে আমরা প্রবলেম সলভ করেছি, রিপেয়ার করেছি, তো কমপ্লিট প্রবলেম রিজলভ হয়ে গেছে। প্রায় 5-6খানা প্রবলেম ছিল এই ফোনের মধ্যে। তো আপনারা ভিডিওটা এনজয় করুন, আপনারা দেখতে থাকুন কী প্রসেসে আমরা এই কাজগুলো করি, কতটা নিট অ্যান্ড ক্লিন করে করি, তো যাতে আপনারাও এটা ভরসা করতে পারেন যে আমাদের কাছে আপনারা যদি ডিভাইস পাঠান, ডেফিনেটলি আমরা আপনাদের ডিভাইসও এতটা যত্ন সহকারে, এতটা ক্লিনভাবে কাজ করব এবং আপনাদেরকে সঠিকভাবে প্রত্যেকটা ফোন রিপেয়ার করে দেবো। কিছু দিন না, মানে কিছুদিন ধরে আমাদের কাছে কিছু ডিভাইস আসছে যেগুলো কমপ্লিটলি না একদম খারাপ কন্ডিশন, মানে 4 জায়গা 5 জায়গায় 6 জায়গায় অনেক জায়গায় দেখিয়েছে, দেখানোর পরে না সেই ফোনগুলো আমাদের কাছে আসছে, আর আনফর্চুনেটলি সেই ফোনগুলো রেডি হয়ে উঠছে না। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট করব যে যখন আপনি 4-5 জায়গায় 6 জায়গায় ফোন দেখাচ্ছেন না, ওই ফোনটাকে নিয়ে আর এক্সট্রা করে কোনো পয়সা খরচা করার বা রিইনভেস্টমেন্টের জন্য আপনারা ভাববেন না। কারণ যদি আমাদের কাছে ফোনগুলো রেডি হয়েও যায় না, সেগুলো সাস্টেনেবল থাকবে না, কিন্তু লংজিভিটি সেগুলো চলবে না, সেগুলো প্রবলেম হবেই হবে। কারণ ব্যাপার এটা হয় না যে প্রবলেম এক জায়গা থেকে হয়, বাট অনেকে কি হয় ওটার উপরে 100% ট্রাই করে। প্রত্যেকটা টেকনিশিয়ানই না প্রত্যেকটা ফোনের উপরে 100% এফার্ট দেয় যাতে যেভাবে হোক ফোনটা যেন সে রেডি করতে পারে। বাট এই যে প্রসেসগুলো তারা অ্যাপ্লাই করে না, এই ক্ষেত্রে ফোনের হেলথ অনেক ডাউন হয়ে যায়। যেখানে অ্যাকচুয়াল প্রবলেম সেখানে যদি না কাজ করে অন্য জায়গায় কাজ করা হয়, তো সেই আদার সেকশনেও নানান ধরনের প্রবলেম আসতে পারে। তো এইগুলো একটু অ্যাভয়েড করে চলুন, কারণ আমাদের কাছে রিসেন্টলি কোরিয়ার ঢুকছে, প্রচুর পরিমাণে কোরিয়ার ঢুকছে, কিন্তু কোরিয়ার ঢোকার যেই মানে বিষয়গুলো, এটা আমরা যখন কোরিয়ার ওপেন করছি তখন দেখছি ফোন পুরো ডিস্ট্রয় কন্ডিশন, মানে এই ফোন রেডি করা সম্ভব না। আর করলেও যদি এটা পয়সা খরচা করে করাও হয় না সোয়াইপিংয়ের মাধ্যমে, তো ডেফিনেটলি ইন ফিউচার 2-3 মাস পরে প্রবলেম দেবেই দেবে। তো রিকোয়েস্ট এটাই যে আপনারা যদি ফোন পাঠাচ্ছেন আমাদের কাছে পাঠান, বাট হ্যাঁ, যেগুলো 3-4 জায়গা 5 জায়গা ট্রাই হয়ে গেছে সেগুলো না পাঠানোই বেটার, সেগুলো অ্যাভয়েড করাটাই বেটার আমার জন্য। এটাই আমার অনুযায়ী আপনাদেরকে আমি বলতে চাই। তো দেখুন ফোন কিন্তু এখন অন হয়ে গেছে কমপ্লিটলি। এবার বাকি প্রবলেমগুলো এবার দেখুন কী এসছে, আমরা কাস্টমারের মুখ থেকেই শুনবো রেকর্ডেড কলে যে কী প্রবলেম এই ফোনের মধ্যে এসেছিলো। টেক্সট করে পাঠিয়েছি। আর প্রবলেমটা ইয়ে ফ্রন্ট ক্যামেরা, এসডি কার্ড সিম সাপোর্ট করছে না, আর স্পিকার আর চার্জিং। উপরে না নিচে স্পিকার? নিচে। ওয়াইফাই ব্লুটুথ। সুইচড অফ আছে, পরে চেষ্টা করুন। The number you are calling is currently switched off. তো আপনারা শুনলেন কী প্রবলেম আছে মোবাইলে। তো সাউন্ড একদম পারফেক্ট। তো সমস্ত প্রবলেম, এই যে 5-6টা প্রবলেম ছিল, এগুলো কমপ্লিটলি কিন্তু রিজলভ হয়ে গেছে। তো এই কন্ডিশনে যে প্রবলেমগুলো, এগুলো কিন্তু কুরিয়ার থেকে আমাদের কাছে আসে, অনেক সময় আমাদের এরিয়া বেসিস কাস্টমার আমাদের কাছে আসে। তো যদি আপনার এই ধরনের ডিভাইসে কোনো প্রবলেম থাকে আর আপনি চাইছেন বেস্ট রেজলিউশন উইথ ওয়ারেন্টি পিরিয়ড দিয়ে, তো ডেফিনেটলি আপনার কিন্তু ফ্ল্যাগশিপওয়ালার সঙ্গে কন্ট্যাক্ট করা উচিত। কন্ট্যাক্ট নাম্বার আমাদের স্ক্রিনে শো করছে। যদি আপনি আউট অফ কলকাতা থাকেন বা আপনার আসার কোনো রকম কোনো পরিস্থিতি নেই, তো ডোন্ট ওয়ারি, পিক আপ অ্যান্ড ডেলিভারি কমপ্লিটলি অ্যাভেলেবেল আছে আমাদের। আপনি জাস্ট আপনার অ্যাড্রেস পাঠাবেন, আমরা আমাদের এন্ড থেকে পিক আপ অ্যান্ড ডেলিভারি আপনার জন্য কিন্তু অ্যারেঞ্জ করব। আমাদের ফেসবুক পেজ চেক করে দেখতে পারেন, ইউটিউব চেক করে দেখতে পারেন। আমাদের কিন্তু প্রায় দিনই প্রচুর পরিমাণে কুরিয়ার আসছে এবং ফোন রেডি হচ্ছে, আবার আমাদের এখান থেকে ডেলিভার হচ্ছে কাস্টমারের হোম লোকেশনে। ডোর স্টেপ সার্ভিসের মতনই আমরা কিন্তু সার্ভিস দেওয়ার চেষ্টা করছি, যাতে আপনাকে কোনোরকম কোনো টেনশন না নিতে হয়। তো ডেফিনেটলি কিন্তু আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন ফর বেস্ট রেজলিউশন। থ্যাংকস ফর ওয়াচিং ফ্ল্যাগশিপওয়ালা। হ্যাভ এ গুড ডে।